আসসালামু আলাইকুম। এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো কিভাবে আপনারা খুব স্পিডে বা ফাস্ট টাইপিং করতে পারবেন সেই সম্পর্কে আজকে আমি ধারণা দেব। তো চলেন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাদের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা নতুন ট্যাব ওপেন করে নেবেন। ওপেন করার পরে হচ্ছে আপনারা সুন্দর করে আপনাদের যে গুগল সার্চ বক্স আছে সেই সার্চ বক্সে আপনারা লিখবেন হচ্ছে কিবোর্ড। তো কিবোর্ড যদি লেখেন আপনারা সুন্দর করে আপনাদের যেই একটা ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটের উপর আপনারা সুন্দর করে আপনারা যদি প্রথম ওয়েবসাইটটি দেখে নেন, তো সেইটাতে হচ্ছে আপনারা সুন্দর করে আপনাদের হাতের টাইপিং স্পিড আপনারা বাড়াতে পারবেন। তো সিম্পলি আমি যদি দেখাই আমাদের এমএস ওয়ার্ডে, তো আমরা এইভাবে অনেকে প্র্যাকটিস করি। সেই প্র্যাকটিসের মাধ্যমে আমাদের অনেকের হাতে টাইপিং স্পিড বাড়াতে অনেক সময় লাগে। তো আমরা এইভাবে আস্তে আস্তে করে লিখতে লিখতে আমাদের অনেক সময় লাগে। যেখানে আমাদের 10 দিন 1 সপ্তাহ লাগার কথা, সেখানে হচ্ছে আমাদের মোটামুটি 1 মাস 1.5 মাস 2 মাস 3 মাস পর্যন্ত লাগতে পারে। তো এইভাবে লিখলে আমি যেইভাবে বর্তমান লিখতেছি আমার এমএস ওয়ার্ডে, তো এইভাবে লিখলে হচ্ছে আমাদের অনেক সমস্যা হয় বা অনেকটা পসিবল হয় না যে আমরা কিভাবে লিখবো কি লিখবো না। তো আমাদের হাতের নিয়ম ধারা সেটা আমরা বুঝতে পারি না। তো এইভাবে লিখলে, যেমন আমি লিখতেছি, তো এইভাবে লিখতে লিখতে আমাদের একটা সময় হয়ে যায় যে আমরা হচ্ছে খুব এনার্জি থাকে না, লেখার যে একটা এনার্জি আছে সেই এনার্জি আর কাজ করে না। তো আমি এইভাবে মোটামুটি আমি 6 মাস পর্যন্ত লিখছি, তেমনটা আমি হাতের যে একটা স্পিড সেই স্পিড আমি পাই না। তো এইভাবে লিখতে লিখতে আমার একটা সময় খুব বোরিং লাগে যে এইভাবে আর লিখতে লিখতে আমার আর লেখার অভ্যাস করি না। তো আমি বিভিন্ন কাছে অনেক ঘাটাঘাটি করে দেখলাম, অনেক সার্চ করে দেখলাম যে কিভাবে খুব তাড়াতাড়ি আমাদের হাতের স্পিডকে বাড়ানো যায়। সেই প্রসেসটাই আপনাদেরকে আমি যেভাবে এতদিন কাজ করছি সেই প্রসেসটাই এখন আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো এইভাবে যদি আমি লিখি, তো আমাদের লেখাগুলা কি একটু সময় লাগে, তো আমাদের এইভাবে হাত বসানোর একটু সময় লাগে। তো এইভাবে যদি আমরা লিখি তাহলে আমাদের একটা সময় খুব খারাপ লাগে যে এত সময় দিয়ে আমাদের হাতের স্পিড বাড়ছে না। তো এখন আমাদের সেই ওয়েবসাইটটা দেখানোর পালা। তো যদি আমরা সেই ক্রোম ব্রাউজারে আবার চলে যাই, এরপরে আসি হচ্ছে আমাদের সার্চ বক্সে। তো সার্চ বক্সে আমরা এসে লিখবো হচ্ছে কিবোর্ড, লিখলে হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট চলে আসে। সেই ওয়েবসাইটটা হচ্ছে আমাদের নিচের স্ক্রিনে দেওয়া আছে, ওই যে দেখতে পাচ্ছেন অনেকে। তো কিবোর্ড লিখলে আমাদের ফার্স্ট অফ অল এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সেই ওয়েবসাইটে যদি আমি ঢুকি, সেই ওয়েবসাইট থেকে আমরা এরকম একটা কিবোর্ডের মতো দেখতে পারবো। সেই কিবোর্ডটাতে যদি আমরা লেখা প্রেস করি তাহলে আমাদের ভুল সব কিছু আমাদের সংশোধন করে দিবে। তো আমরা এখানে মোটামুটি 2 লাইনের একটা হচ্ছে লেখার পেজ দেখতে পাচ্তেছি। তো এই পেজ থেকে আমরা একটু লেখার চেষ্টা করব। তো দেখেন আমি মোটামুটি না দেখে লিখতে লিখতে আমাদের হাতের মোটামুটি স্পিড একটা বাড়তেছে। তো এইভাবে যদি আপনি মোটামুটি 7 দিন 10 দিন 15 দিন 1 মাস মোটামুটি আপনি প্র্যাকটিস করেন, তাহলে সেই প্র্যাকটিসের মাধ্যমে আপনাদের যে হাতের টাইপিংয়ের স্পিড সেই স্পিডটা অনেকটাই এগিয়ে যাবে। তো এইভাবে আপনাদের এখান থেকে যদি সম্ভব না হয়, তারপর আরেকটা আছে ফাস্ট টাইপিং যে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকেও আপনারা দেখতে পারেন। তো ফাস্ট ফিঙ্গার বা ফাস্ট টাইপিং আপনারা যেটা লেখেন, তো এখানে প্রথমেই ওয়েবসাইটটা চলে আসবে। সেই ওয়েবসাইটে আসলেই আপনারা এখানে 1 মিনিটের একটা সময় পাবেন। 1 মিনিটে আপনারা কয়টা ওয়ার্ড লিখতে পারতেছেন সেইটা আপনারা লিখতে পারবেন। এরপরে যদি সার্চ বারে একটু সেটিংসে যাই, তো আপনারা এখান থেকে টাইমিংটাও সেট করে নিতে পারবেন যে আপনি 2 মিনিট 5 মিনিট লিখবেন। তো আমি এখানে 2 মিনিটের একটা সময় দিয়ে নিলাম। তো 2 মিনিটের সেটিংটা আমি অ্যাপ্লাই করে দিলাম। এরপরে হচ্ছে আমি 2 মিনিট সময় পেয়ে গেলাম। তো এখানে 2 মিনিটে আমি কতগুলা লিখতে পারতেছি সেগুলো আমি এখন লেখার চেষ্টা করব। তো এখানে মোটামুটি একটু প্রথম আপনাদের যারা নতুন আছেন, তো এখানে ফাস্ট টাইপিংয়ে একটু সমস্যা হয়, যেহেতু এখানে সময় নিয়ে মনে হয় যে কি লিখতেছি না এরকম একটা মনে হয়। তো আপনারা এত চিন্তা করে কোনো লাভ নাই, যেহেতু আপনাদেরকে ফাস্ট টাইপিং তো এইভাবে একটু সমস্যা হবেই। তো আপনারা সুন্দর করে এটাকে আস্তে আস্তে আপনাদের মতো সাজিয়ে নেবেন। আর কিবোর্ড ধরার ক্ষেত্রে আপনারা যদি কমেন্ট করেন আর আমাদের এই ভিডিওটাতে উৎসাহ দেন, তাহলে আমরা সামনে একটা কিবোর্ড ধরার সিস্টেম আপনাদেরকে দেখাই দেব যে আপনারা কোন কিবোর্ডটা ব্যবহার করলে আপনাদের স্পিড বাড়বে। তো আজকের মতো এতটুকুই ভিডিওটা। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।